মার্চ ইরানের ইতিহাসে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। শতাব্দীর সেরা ঘটনা, আজ ইরানের আইআরজিসি সেনাবাহিনীর সরাসরি খেইবার শেকান মিসাইল দিয়ে সরাসরি ইসরায়েলের সন্ত্রাসবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর তেল আবিবের এই প্রধানমন্ত্রী ভবনে বিরাট হামলা হয়। আর এই হামলাতে এখনো পর্যন্ত খবর গোটা অফিস গুড়িয়ে গিয়েছে এবং বেঞ্জামিন নেতানিয়াহুর খবর নেই, তিনি আদৌ বেঁচে আছেন না মারা গিয়েছে সেই ব্যাপারে রহস্য ছড়িয়ে পড়েছে। গোটা পৃথিবীর সংবাদ মাধ্যম এই মুহূর্তে শোরগোল। আয়াতুল্লাহ আলী খামেনেইর মৃত্যুর দুদিনের মাথাতেই ইরান প্রতিশোধ নিল বেঞ্জামিন নেতানিয়াহুকে খুন করে, এই খবরে এখন চারিদিকে শোরগোল পড়ে গেছে। আর এই